বৃষ্টির দিন, বাইরে তো খুব পরিমাণ বৃষ্টি হচ্ছে। আজকে আমার বৃষ্টিতে ভিজতে খুব মন চাইছে। একটু বৃষ্টিতে ভিজলে একটু মনটা ভালো হয়। আর এমনিতেও অনেকদিন হলো বৃষ্টিতে ভিজিনি, আজকে একটু বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করছে। কিন্তু সমস্যা হচ্ছে গিয়ে, মা কি আমাকে বৃষ্টিতে ভিজতে দেবে? যতটা সম্ভব মনে হচ্ছে মা দেবে না বৃষ্টিতে ভিজতে। তাও একবার জিজ্ঞাসা করি, যদি মা বৃষ্টিতে ভিজতে দেয় তাহলে ভালো। মা তো এখন ঘর পরিষ্কার করছে, একবার জিজ্ঞাসা করব। মা, ও মা শোনো একবার। কি হয়েছে তাড়াতাড়ি বল, আমার অনেক কাজ পড়ে আছে, আমাকে কাজগুলো কমপ্লিট করতে হবে। বলছি মা, আমি কি বৃষ্টিতে ভিজবো? প্লিজ বৃষ্টি দাও। কি বললি তুই? তুই বৃষ্টিতে ভিজবি? তুই না এই কদিন আগে অসুস্থ ছিলিস, এই মাত্র তো সুস্থ হয়েছিস। আগের বারেও এবার বৃষ্টিতে ভিজতে দিয়েছিলাম বলে তোর অসুস্থ হয়ে গেছিলিস তুই। এই ভুলটা আমি আর করবো না। যা নিজের বেডরুমে গিয়ে স্কুলের হোমওয়ার্কগুলো কমপ্লিট কর, আর আমাকে জ্বালাস না। মা আমাকে বৃষ্টিতে ভিজতে দিল না। যত যাই হয়ে যাক, আমার বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করছে মানে ইচ্ছা করছে। আমি ভিজে ছাড়বো মানে ছাড়বোই, কেউ কিচ্ছু আমাকে করতে পারবে না, আমাকে আটকাতে পারবে না। কিন্তু সমস্যাটা হচ্ছে গিয়ে, মা তো নিচ দিয়ে আছে, যদি আমি নিচ দিয়ে যাই তাহলে মা তো দেখে ফেলবে, ফের তো আমাকে বকা দিবে। কি করবো, একটা কাজ তো আমাকে করতেই হবে। ততর জন্য এখন নিচে যাই, দেখি মা কি করছে। মা তো এখন ফোনে কারোর সাথে কথা বলছে, এটাই সুযোগ। এখন আমি বাইরে গিয়ে বৃষ্টিতে ভিজবো। এইভাবে জেসিকা অনেকক্ষণ ধরে ভিজতে রইলো। প্রচুর ঠান্ডা লাগছে, এবার মনে অনেক ভেজা হয়েছে, এবার বাড়ি যাওয়া উচিত। তাড়াতাড়ি করে এবার আমি জামাটা চেঞ্জ করি, নাহলে মা বুঝতে পেরে যাবে যে আমি ভিজেছিলাম। এবার একটু ঘুম পেয়েছে, আমার একটু ঘুমানো দরকার। যা একটু ঘুমিয়ে নি। সুন্দর একটা ঘুম দিলাম। আমার শরীরটা কেন জানি খুব দুর্বল দুর্বল লাগছে, মাথাটাও যন্ত্রণা করছে, আর আমি নিঃশ্বাসও নিতে পারছি না। কেমন জানি একটা হচ্ছে আমার শরীরটার মধ্যে। আরে আমার যে অবস্থা, আমার তো জ্বর চলে এসেছে। এবার আমি কি করবো? আমি তো মাকেও বলতে পারবো না যে আমার এই অবস্থা হয়েছে। মাকে বললে মা বকা দিবে। মায়ের কথা শুনলে ভালো হতো, বৃষ্টিতে না ভিজলেই ভালো হতো। কিছু করার নেই, এখন মাই কিছু করতে পারবে আমার এই অবস্থা। মা, আমি তোমাকে একটা কথা বলবো, প্লিজ শোনো আমার কথা। জেসিকা, তোর এই অবস্থা কি করে হলো? তোর তো মনে হচ্ছে জ্বর এসছে। আসলে মা, আমি তোমার কথা না শুনে তোমার কাছ থেকে লুকিয়ে আমি বৃষ্টিতে ভিজেছি, এই কারণে এই অবস্থা আমার হয়েছে। তুমি এখন আমাকে বকো না, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। তুমি এখন আমার একটা ব্যবস্থা করো, আমার খুব জ্বর এসছে, আমি কিছুই করতে পারছি না। তোকে তো বারবার করে বারণ করলাম, বল জেসিকা যে বৃষ্টিতে ভিজিস না ভিজিস না। তুই আমার কথা শুনে না তো। ঠিক আছে, তোর এই অবস্থাটাই হওয়া দরকার ছিল, তোকে তো শিক্ষাটা তোর হবে। কোনো মায়েরাই তোমার সন্তানের খারাপ চায় না, বুঝলি? প্লিজ মা, তুমি আমাকে আর বকো না, প্লিজ আমার এই অবস্থাটা ঠিক করে দাও প্লিজ। ঠিক আছে জেসিকা, তুই তোর ভুলটা বুঝতে পেরেছিস, আমি খুবই খুশি হয়েছি। চল তোকে ডাক্তারখানা নিয়ে যাই, এবার থেকে আমার কথা সবসময় শুনে চলবি। না না, আমি ইঞ্জেকশন দিব না, আমি ইঞ্জেকশন দিব না, আমি আর কোনোদিনও বৃষ্টিতে ভিজবো না। কি বললি তুই? ইঞ্জেকশন দিবি না? তাহলে দেখে নে, তোর একদিন কি আমার একদিন, চুপচাপ ইঞ্জেকশন দিয়ে নে। জেসিকা, এবার মেডিসিনটা খেয়ে নে, নাহলে তুই সুস্থ হবি না। কি মেডিসিন? না।